আসসালামু আলাইকুম টু অল, সবাইকে আমার আসসালামু আলাইকুম। ঠিক আছে, আজকে আমরা একটা নতুন ভিডিও বানাতে যাচ্ছি। ইট ইজ নট অ্যাবাউট ফোর্টনাইট গাইজ। সো আমি প্রথমে একটা জিনিস বলতে চাই যে আমাদের দেশের একজন প্রখ্যাত ইউটিউবার, যাকে আমরা ফার্স্ট বলে আপনার চিনি, আমাদের তৌহিদ আফ্রিদি ভাই। ঠিক আছে, আজকে ওনাকে আমি রোস্ট করব। ঠিক আছে, সো প্রথমে যেটা আমি বলতে চাই, আমি গতকাল ইউটিউবে ঢুকে আমি ফার্স্ট অফ অল কি করলাম, আমার একটা ফেভারিট গান আছে, ওয়াই দিস কলাবেরি কলাবেরি কলাবেরি। আমি এটা সার্চ দিয়েছি, খুব ভালো কথা আসলো, আমি দেখলাম সং। তারপর আমি একটু নিচে, হঠাৎ করে আমি একটু নিচে এরকম সোয়াইপ করলাম, আমি দেখি কি একটা থাম্বনেইল, ওকে থাম্বনেইল তৌহিদ আফ্রিদি ভাই এর থাম্বনেইল। আমি বলতেছি যে কলাবেরি টি এর সাথে তৌহিদ আফ্রিদির কি সম্পর্ক, আমি বুঝতে পারলাম। সো আই put my finger on that video, চালাই দিলাম, and guess what, it was the worst 15 minutes of my life. আমি কি যে দেখছি ভাই, বিশ্বাস করে এমন জিনিস জীবনও দেখিনি ভাই। কলাবেরি টি ভাই, তৌহিদ ভাই আপনি প্লিজ গান গায়েন, আমি আপনার চেয়ে ভালো গান গাই, আমি আপনার চেয়ে বহুত ভালো গান গাই। Why this Kolavari? If you want to check that video, go to his channel, because আমি ওটা আপনাদেরকে টলারেট করতে পারতেছি না, আপনারা কাইন্ডে দিবেন এমন একখান ভিডিও। অ্যান্ড ওই ভিডিওতে উনি যে কি করছে, বাচ্চা মানুষ হিসেবে তো আমরা সবাই করে থাকি ভাই, বাট দ্যাট ওয়াজ হিলারিয়াস। আমি ওটাকে ফান হিসেবে নিচ্ছি, কিন্তু উনি ওটার উপরে, যদি ওটা এমনি একটা ভিডিও থাকতো আমি কিচ্ছু বলতাম না, কিন্তু উনি ওটা করছেন কি হিসেবে, রিয়াকশন হিসেবে। ভাইয়া শুন, আপনি রিয়াকশন দেন তো দেন, আপনি সব করেন ভিউয়ার্সের জন্য। নিজেকেও কি আপনারা কোনোদিন শুনছেন যে নিজেকে রোস্ট করে? আমি তো কোনোদিনও শুনিনি। আমি নিজেকে কেন রোস্ট করবো? আর আমাকে অন্যজন আমাকে রোস্ট করলে আমাকে মানে, আমি নিজেকেই নিজে রোস্ট করতেছি ভাই। উনি এমন একটা যে নিজেকে নিজে রোস্ট করবে, নিজেই রোস্টার, নিজেই সবকিছু। এই যে ভাই মানে এমন ঘেটে মানুষ দেখলে মনে হয় যে, আমি বলতে যাচ্ছি না, এজ রেস্ট্রিকশন লেগে যাবে, তবুও মানে ওনার কিছু একটা আছে, উনিকে আমি বুঝি না ওনার মধ্যে কি আছে। আমি আগের পার্টের ভিডিওতে যখন আমি তৌহিদ আফ্রিদিকে রোস্ট করছিলাম যে উনি না কেমন জানি, আমি আগে ওনাকে অনেক ভালো লাগতো, আমি জানি না, I was one of his biggest fan. ওনাকে দেখার জন্য আমি পুরো বসে থাকতাম, কিন্তু এখন কিচ্ছু হয় না। হঠাৎ করে যদি ভিডিও কোনো দেখে পরে কোনো কাজ বাজ না থাকে, তখন আমি ওনার ভিডিও দেখি। তাহলে আমার বহুত মানে কাজ বাজ ওরম নেই, পড়াশুনো করতে জীবন চলে যাচ্ছে, তার মধ্যে এইসব জানি না কি হবে। আর নতুন আপডেট চলে এসছে ফোর্টনাইটের, ওইটা আবার কি? ওয়াও, ওয়ার্ড আপডেট, কালো দুয়া, জম্বিস মারতে হবে তাই তো মনে হচ্ছে, পারবো না। শোনো, এটা ফোর্টনাইটের কথাবার্তা না, আমি অনেকটা ভিতরে ঢুকে যাচ্ছি। তৌহিদ আফ্রিদি, আপনি নর্মাল ভিডিওস বানান, মানুষ আপনাকে দেখে, আপনি পছন্দ করেন, আপনার 1.1 মিলিয়ন সাবস্ক্রাইবার্স, যেটা বাংলাদেশে সবচেয়ে থেকে বেশি। একটুখানি আমরা সবাই জানি ইউটিউবে কেন মানুষ আসে, ভিউজের জন্য। ঠিক আছে, তাই বলে নিজেকে নিজে রোস্ট করে ভাই, সেটা একটু বুঝবেন না। আপনি তত বড় একটা ইউটিউবার, আমাদের দেশের সম্পদ, আপনার মতন
দুইজন যদি পৃথিবীতে থাকতো আমাদের পৃথিবী ধ্বংস না বেঁচে যেত, অ্যাকচুয়ালি সমস্যা নেই তো। আর যদি আপনি খারাপ লেগে থাকে আমার কিছু করার নেই, আমার বলার দরকার ছিল, আমি বলে দিছি। আমি বলে দিছি যা বলার দরকার ছিল। আমাকে আপনাকে তো ভালো লাগে না এখন, কারণ আপনাকে আমি অনেক পেয়ে গেছি একটা। আপনাকে আমার এককালে অনেক ভালো লাগতো, তাই বলে আমি যে আপনাকে রোস্ট করবো সেটা আমার একদম পছন্দ হয়, কিন্তু তবুও আমরা তো করবো। কেন আপনি তো জানেন আমরা ইউটিউবার মানুষ, আমাদের আমরা রোস্ট করবো না তা কি করবো? বুড়া মানুষটা করবে না। হ্যাঁ, আমরাই তো রোস্ট করতে এসেছি আপনাকে, রোস্ট তো করতেই হবে, রোস্ট ছাড়া কোনো পথ নেই পৃথিবীতে। আর আমি রোস্ট করে দেখছি আমাকে একটু ভিউজ পাই, তো আমি কেন ভিউজ আমার লস করাবো যদি আমার কাছে থাকে। আর আপনি যদি মাইন্ড করেন তাহলে রিপ্লাই দিন, যদি না হয়, যদি ভালো লাগে রোস্টটা তাহলে কিছু বললেন না আমারে। তৌহিদ আফ্রিদি রোস্টেড বাই শিবুরের মন। আমি খাইলাম ক্ষুদা না, এখানে ক্ষুদা লাগছে, আমি অত বড় খাতো একটু একটু আছি অবশ্য। হোয়াট দ্য হেল ছিল এখানে, বাদ দে। এখানে কোটা আছে, ভিতরে কেউ ঢুকছে। ও নিজেকে নিজে মেরে ফেললাম রে, আলাদা বাদ দিন। ওকে, আর একটা কথা যেটা তৌহিদ আফ্রিদি ভাই, আপনি যা করেন করেন, আপনি ভিডিওস বানান এই করেন ফেক কি না জানি না, আল্লাহর রহমতে আমরা সবাই এটা ভিউজের জন্যই করি, আমরা কেউ এটা মানে এমনি কারোকে পৌঁছে দেখানোর জন্য করি না অ্যাকচুয়ালি। এটা ফ্র্যাঙ্কলি যে কথাটা বলতেছি, কারণ এই আপডেটটা অনেক গুড, এটা খুব ভালো লাগছে আমার, হ্যালোউইনের জন্যই মনে করছে এটা। হ্যালো, আবার খেলবো। আর আর কিছু ড্যান্স দেখি। আমার এটা সবচেয়ে ভালো লাগছে। শুরু হয়ে গেছিল নাকি? হ্যাঁ হ্যাঁ, লেটস সি, আমরা খেলবো। কি করবো, কেমনে পার্টি ইনভাইটস, কেমনে পার্টি ইনভাইট দিব? জয়েন্ট পার্টি না, ইনভাইট কেমনে দিব? এভাবে এভাবে তো হচ্ছে না, আমি কারোকে ইনভাইট দিতে চাই। ও, এটাকে উপরে দিয়েছে, আমার ফ্রেন্ডস কয়েকটা আছে। জিরো ব্লক উইনজি। ও আবার খেলি। আর যদি আপনাদের এই রোস্টটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করেন আর সাবস্ক্রাইব করেন। 800 তো হয়ে গেছে, 800 হয়ে গেছে। ওটা আমাকে থানোসের মতন লাগতেছে, কেন জানি না। I feel like that is Thanos.
from Infinity War, and Infinity War was one of the best. আমার অ্যাকুরেসিটা ঠিক করতেই হবে। Good shot. শুরু হবে না, অ্যামেজিং সেটা সল্টিতে যা। ওয়াও, জাস্ট ওয়াও। ঠিক আছে গাইস, আপনারা যদি ইন্টারেক্ট করতে চান প্লিজ লিভ সাম কমেন্টস। কিছু কোয়েশ্চেন করতে চান চ্যানেলের জন্য, আমি জানি আমি অত বড় ভিডিও হয়নি, একদিন ইনশাল্লাহ হয়ে যাবো সমস্যা। বাংলা যদি আমরা 1 মিলিয়ন ছুঁতে পারি, 10 মিলিয়নের শেয়ার কোনো সমস্যা নেই, বাঙালিদের জন্য সব। ও জাস্ট এটা উপরের জন্য হয়েছে, তো ওটা এক্সট্রা আমি বুঝলাম না, ওটা কেন বুঝলাম। What the? How he supposed to get a gun? I didn't found the gun as it was behind. সমস্যা নেই, আমাদের কাজ, আমরা খেলবো, জাস্ট খেলে মার, খেলেই যাবো। Hello. Please subscribe to invite, please subscribe to the comment যাতে টাকা তো আপনাদের লাগতেছে সাবস্ক্রাইব করার জন্য, লাগতেছে আমার মনে হয় না লাগতেছে। এবার হবে, মনে হয় এবার হবে। খেলবো আমরা একটু, জয়েন করো না কেন, জয়েন করিয়ে পুরো ভাই। 21 টপ 10 এর মধ্যে 2 বার, 0 উইন্স। আমি এখনো কোনো উইন করতে পারিনি আনফরচুনেটলি, তো হয়ে যাবে, সমস্যা নেই। ও কি হ্যালো দিছে? না, ও হ্যালো দেয় না। চেঞ্জ কি শর্টগান ইমোট রেগাল ওয়েব একটা দিতেস স্টেশ আইটেম। আমার কি আছে অ্যাকচুয়ালি লকারের মধ্যে, এইটা দিতে হবে।
রিলোডটা দিতে দেখ both at one time. Why it is not connecting? Get the battle pass. I want a battle pass. Epic. Load it. Okay, that's one guys. Tomorrow শেষ আর খাওয়া হবে না। Till then, assalamu alaikum. ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।